বেকার ভাই বোনেরা আছে তারা এটা দেখে দেখে চাকরিকে বাই বাই বলে কৃষিকে যারা হাই হাই বলে তাদের কাছে আমি আছি। আচ্ছা, চাকরিকে বাই বাই বলে কৃষিকাজকে হাই হাই বলে, কৃষিকাজকে হাই হাই বলে, মানে এদের সাথে আপনি আছেন? এদের সাথে আমি আছি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজ এসেছি গাজীপুরের শ্রীপুরে বাশবাড়ি গ্রামের একটি কক মোরগের খামারে। এখানে 60 থেকে 65 দিনের বয়সী কক মোরগ বিক্রি করা হয়। আসুন খামারি ভাই আব্দুর রহমান ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আচ্ছা, এই যে ভাই এখানে একটা আপনার সাদা কক মুরগের একটা খামার দেখলাম। আচ্ছা, এই খামারটা আপনার প্রথম কীভাবে শুরু করলেন? এটা আমি এই খামারটা আরেকজনের কাছ থেকে শুনছিলাম যে এই কক মুরগিটা মোটামুটি ভালো লাভ হয়, মাংসের দামটা একটু বেশি থাকে। ওইখান থেকে শুনে আমি মানে উৎসাহিত হয়েই আমি এটা প্রথম যাত্রা শুরু করছেন। আপনি এখানে কতদিন যাবত এই খামার সাথে জড়িত? আমি প্রায় 5 বছর ধরে এই খামার সাথে জড়িত আছি। আচ্ছা, এই যে আপনি সাদা কক মুরগ এটা আপনি যে লালন পালন করেন, এটা এখানে আপনার প্রতি বাচ্চা কত করে কিনছেন? এটা প্রতি বাচ্চা 22 টাকা পিস কেনা হয়েছে। এটা কোন কোম্পানি? ইন্ডেক্স কোম্পানি। আচ্ছা, এর আগে আমরা একটা প্রতিবেদন করেছিলাম, তখন আপনার এই কক মুরগের বাচ্চার বয়স ছিল 13 দিন। আচ্ছা, আজকে এই কক মুরগের বয়স কত দিন? আজকে এই কক মুরগির বয়স 35 দিন। আচ্ছা, এখন আপনার এই যে এই মুরগের ওজন কতটুকু হবে বা কত গ্রাম হবে? এখন ওজন 350 গ্রাম 400 গ্রামের মতো হবে। আচ্ছা, এখন বাজারে আপনি ওই যে কক মুরগের দাম কত করে? এটা পিস হিসেবে বিক্রি করেন না কেজি হিসেবে বিক্রি করেন? এটা কেজি হিসেবে বেচা কিনা হয়। এখন পার কেজি কত করে বিক্রি করেন? এটা 250 টাকা কেজি বেচা যায়। 250 টাকা। এটা আপনি কি এই পাইকারিভাবে সেল দেন না খুচরা হিসেবে সেল দেন? পাইকারি ভাবে। আচ্ছা, এখানে আপনি ওই যে যখন লালন পালন করেন, এখানে লালন পালন করতে গিয়ে আপনার কোনো সমস্যা হয় না? না, এটা ঘরোয়া ভাবে দেখা যায়, বিছনা তেমন নাড়াচাড়া দেওয়া লাগে না, খাবার পানি সময় মতো দিলেই হয়। আচ্ছা, এখানে আপনার কক মুরগের সংখ্যা কত? এখানে 1500 কক মুরগি আছে। আচ্ছা, এখানে আপনার ওই যে মুরগিকে কি খাবার দেন এখানে? এখানে ফিট দিই, কোম্পানির ফিট। কোন কোম্পানি ফিট দেন? ইন্ডেক্স কোম্পানির ফিট খাবার হয়। আচ্ছা, এই যে আপনি এই খামারটা যে করছেন, এখানে আপনি কোনো ট্রেনিং নিয়ে করছেন না ট্রেনিং ছাড়া? ট্রেনিং ছাড়াই করতেছি এটা। আপনার কোনো ট্রেনিং নেই, প্রতিষ্ঠানে কোনো ট্রেনিং নেই? না, প্রাতিষ্ঠানিক কোনো ট্রেনিং পাই নাই। আচ্ছা, এখানে আপনার এই কক মুরগের পাশাপাশি আর কি খামার আছে আপনার? আমার ব্রয়লার খামার আছে, ব্রয়লার আছে 1000 ব্রয়লার আছে, দেশি মুরগি আছে, আর আমার 5-7টা গাভী আছে। আমি কৃষি নিয়ে আছি আর কি, মানে কৃষিকাজ নিয়ে আপনি ব্যস্ত থাকেন? কৃষিকাজ নিয়ে ব্যস্ত আছি। চাকরি পিছে না যায় আমি নিজে বাজে কিছু করার চেষ্টা করতেছি, এবং আমার কাছে যেন আর 2-4জন কাজ করতে পারে। মানে আপনাকে দেখে যারা উৎসাহ বোধ করে আবার নতুন করে তারা শুরু করতে পারে। হ্যাঁ, যারা বেকার ভাই বোনেরা আছে তারা এটা দেখে দেখে চাকরিকে বাই বাই বলে কৃষিকে যারা হাই হাই বলে তাদের কাছে আমি আছি। আচ্ছা, চাকরিকে বাই বাই বলে কৃষিকাজকে হাই হাই বলে, কৃষিকাজকে হাই হাই বলে, মানে এদের সাথে আপনি আছেন? এদের সাথে আমি আছি। আপনার তো একটা সভাপতির দায়িত্বে আছেন এই সংগঠনে, আপনি কোন কিসের দায়িত্বে আছেন? আমি বাশবাড়ি সিআইজি মৎস্য সমবায় সমিতির সভাপতি আছি। মানে আপনি বাশবাড়ি সিআইজি মৎস্য সমবায় সমিতির সভাপতি। আচ্ছা, একটা বড় একটা দায়িত্বে আছেন, তার মানে মূলত আপনি একটা মাছের সাথে জড়িত আছেন। মাছের সাথে। আচ্ছা, এখানে আপনার এই বললেন যে এই ব্রয়লার মুরগির জন্য কতগুলো আছে বললেন? ব্রয়লার মুরগি আছে 1000। আর দেখলাম দেশি মুরগি একটা খামার, এখানে কতগুলো আছে? দেশি মুরগি আছে এখানে 60-70 পিস দেশি মুরগি আছে। এখানে নিজেরা ডিম খাই, মাংস খাই, অতিরিক্ত জিনিসগুলো বিক্রি করি। আচ্ছা, আপনি ব্রয়লার মুরগি কিভাবে বিক্রি করেন এখানে? এটা পাইকারি বিক্রি করি, গাড়িতে আসে নিয়ে না যায়। পাইকারি এখন বাজার কত করে? পাইকারি মুরগির বাজারটা এখন একটু কম, 25-30 টাকা সম্ভবত পাইকারি বাজার। 125। আচ্ছা, এখন একটু মনে হয় দাম কমে আসছে অনেকটা। মানে এরকম কম থাকলে আবার একটু সমস্যা, আমাদের জন্য একটা সমস্যা হয়, কারণ খরচ তো বেশি, খাবারের দাম বেশি, সবকিছু বেশি। আচ্ছা, এই যে আপনি এখানে যে এই ককপুরকে খামার করছেন, এখানে আপনার গড়ের মাপটা কতটুকু? এটা গড়ের মাপটা আছে 90 ফিট বাই 12 ফিট। তার মানে লম্বায় 90 ফিট আর প্রস্থ হলো আপনার 12 ফিট। এই গরমকালে এদেরকে কীভাবে যত্ন নেন? গরমকালে এটা প্রাকৃতিকভাবে পুকুরের কাছে, তো এখানে ঠান্ডা বাতাস আসে, পাশে পুকুর আছে। এখানে কি আপনি ফ্যান ব্যবহার করেন না? ফ্যান ব্যবহার করেন, এখানে দক্ষিণ দিকে, উত্তর দিকে, দুদিক থেকে বাতাস আসে, ঠান্ডা বাতাস। আচ্ছা, এখন তো গরম, ঠিক আছে, এখন যে সামনে আপনার শীত আসবে, এই শীতের সময় কীভাবে কী করবেন? শীতের সময় এখানে ওই যে লাল বাতিগুলো ব্যবহার করতে হবে। লাল বাতি দেন? হ্যাঁ। আচ্ছা, এই এত বড় রুমে আপনি কয়টা লাইট ব্যবহার করেন? এখানে 12টা লাইট আছে। আচ্ছা, এখন আপনি যদি মনে করেন যে এখন যারা বেকার ভাই বোনেরা আছে তাদের আপনি কি পরামর্শ দিবেন? বেকার ভাই বোনদের তো সব এটুকুই বলবো, আপনার চাকরির পিছিয়ে ঘুরে সময় নষ্ট না করে আপনার নিজেরা কিছু করার চেষ্টা করেন। আপনার যে জিনিস ভালো লাগে, যে কাজ ভালো লাগে, আপনি ওইটাই করেন, নিজে বাজে করার চেষ্টা করেন। মানে যার যতটুকু সামর্থ্য আছে। চাকরির পিছিয়ে ঘুরে ভাই জীবনটা নষ্ট করেন না, আরে নিজের জীবনটাকে অভিশপ্ত মনে করবেন না। আপনারা কৃষিতে আসেন,
কৃষিতে আছে, দেশের জন্য নিজের জন্য কিছু করেন। এখন মনে করেন যে এখন যারা এই যে নতুন খামারি যারা ভবিষ্যতে খামার করতে চায়, তাহলে তারা আপনি কিভাবে শুরু করলে ভালো হবে, বা নতুন কয়টা দিয়ে শুরু করলে ভালো হবে? নতুন তারা 500 দিয়ে শুরু করুক। 500 দিয়ে শুরু করলে যদি তারা এটা ভালো লাগে তাহলে আস্তে আস্তে বাড়াবে। এখানে তো পুঁজির উপরে নির্ভর করবে। সেটা অবশ্যই নির্ভর করবে পুঁজির উপরে। অল্প পুঁজিতে আগে শুরু করুক। আচ্ছা, এখানে মুরগির টিকা কিভাবে দেন? টিকা বা ভ্যাকসিন? ভ্যাকসিনগুলা প্রথম ভ্যাকসিনটা দেওয়া হয় চোখে, আর চোখের মধ্যে দেওয়া হয় আর কি। এটা কতদিন বয়সে দেন? 5 দিন বয়সে দেওয়া হয় রানী খাতের ভ্যাকসিন, আর গাম্বুরের ভ্যাকসিনটা হয় 13-14 দিনে। আর তারপরে এগুলো এখন ভ্যাকসিন দেওয়া লাগে। এরপরে ভ্যাকসিন দেওয়ার প্রয়োজন পড়ে না? না, রোগ বালাই না আসলে তেমন ভ্যাকসিন দেওয়ার প্রয়োজন হয়, সাময়িক অ্যান্টিবায়োটিক কিছু খাওয়ালেই হয়। আচ্ছা, ঠিক আছে ভাই। আচ্ছা, এই যে এখন মনে করেন যে এই আপনি এই যে কক মুরগি খামার করেন, এখন এই আগামীতে যদি মনে করেন যে আপনার এই খামার নিয়ে আপনার ভবিষ্যৎ চিন্তা ভাবনা কি, এটা কি বাড়ানোর চিন্তা ভাবনা আছে আপনার? হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমার এই নিয়ত আছে যে এই খামারটাকে আস্তে আস্তে বাড়িয়ে আরও যদি যেন আমি 15-20 জন লোকের কর্মসংস্থান করতে পারি, কর্মসংস্থান ব্যবস্থা যাতে করতে পারেন সেই লক্ষ্যে আপনাকে কাজ করবেন। সেই লোক আমি কাজ করতেছি। আচ্ছা, আপনি কি দর্শক উদ্দেশ্যে কিছু বলবেন? দর্শকদের সামনে এটুকুই বলবো, যারা আমার মতো বেকার, যারা আমার মতো বেকার আছেন ভাই, তারা আপনারা কৃষিতে নিজেরা নিজে কিছু করার চেষ্টা করেন। যদি হয় গরু পালেন, নয় মুরগি পালেন, নয় মাছ পালেন, মানে যেটা বুঝেন সেটাই করেন ভাই, বেকার থাকেন না। আচ্ছা, ঠিক আছে। বেকার জীবন অভিশপ্ত জীবন। আচ্ছা, ঠিক আছে ভাই, আপনার এই শত ব্যস্ততার মধ্যে যে আমাদের সময় দিয়েছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ, আপনাকে ধন্যবাদ। ওকে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।